কৃষ্ণচূড়া গাছ যখন গ্রীষ্মের দুপুরকে রঙিন করে তোলে, তখন আমাদের মনে দারুণ এক অনুভূতি শিহরণ ঘটায়। আর তখন আমরা চাই কৃষ্ণচূড়া নিয়ে সেরা কোনো একটা ক্যাপশন দিয়ে ফেসবুকে বা সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ার করি। কৃষ্ণচূড়া গাছ ও এর উজ্জ্বল লাল কমলা ফুল প্রকৃতির এক অসাধারণ রূপ বৈচিত্র্যের প্রতীক। এই ফুল গ্রীষ্মের দুপুরকে রঙিন করে তোলে এবং বাঙালির জীবনে বিশেষ এক স্থান দখল করে আছে। কৃষ্ণচূড়ার ফুল যেন প্রকৃতির সৌন্দর্যকে দ্বিগুণ করে তোলে। কৃষ্ণচূড়া গাছ যেন প্রকৃতির হাতে আঁকা এক জীবন্ত ক্যানভাস। কৃষ্ণচূড়া গাছ যখন গ্রীষ্মের দুপুরকে রঙিন করে তোলে, তখন আমাদের মনে এক দারুণ অনুভূতি স্মরণ করায়। কৃষ্ণচূড়া গাছ ও কৃষ্ণচূড়া ফুল অপছন্দ করে এমন মানুষ খুবই কম। সবচেয়ে বড় কথা হচ্ছে, কৃষ্ণচূড়া উজ্জ্বল লাল কমলা ফুল যেন ভালোবাসার প্রতীক। কদম, বর্ষা এলে কদম গাছের শাখায় শাখায় পাতার আড়ালে ফুটে থাকা অজস্র কদম ফুলের সুগন্ধ লোকালয় পর্যন্ত ছড়িয়ে পড়ে। আর তাই তো কদম ফুলকে বলা হয় বর্ষার দূত। দেখতে মনে হয় প্রকৃতি যেন আজ কানের দুল সেজেছে কদম ফুল দিয়ে। এই ফুল পথচারীদের একবার হলেও নজর কাড়ে। বৃষ্টি স্নানে কদম ফিরে পায় তার চিরচেনা রূপ। গাছে গাছে ফুলের সমারোহ ঘটে, হাজার গান ও কবিতার দখল করে আছে ফুল। কদমের রূপের কারণে একে যুগে যুগে কবিরা তাদের কবিতা ও গানের মাঝে অলংকার হিসেবে সাজিয়েছে। তাই তো পল্লী কবি জসীমউদ্দিনের সেই বিখ্যাত গানের কথা মনে পড়ে, প্রাণ সৌকিরে ওই শোনো কদম্ব তলে বংশী বাজাইকে, বংশী বাজাই কেরে সখী বংশী বাজাইকে, আমার মাথার বেনি বদলে দেবো তারে আনা দে। বাদল দিনে প্রথম কদম ফুল করেছে দান, আমি দিতে এসেছি শ্রাবণের গান। মেঘের ছায়ার অন্ধকারে রেখেছি ঢেকে তারে, এই যে আমার সুরের ক্ষেতের প্রথম সোনার ধান। রবি ঠাকুরের গান কেনা জানে। কদম নামটি এসেছে সংস্কৃতির নাম কদম্ব থেকে। প্রাচীন সাহিত্যের এক বিশাল অংশ জুড়ে রয়েছে কদম ফুলের আধিপত্য। মধ্যযুগের সাহিত্য কদম ফুলের সৌরভ মাখা রাধাকৃষ্ণের বিরহগাথা রয়েছে। ভগবত গীতাতেও রয়েছে কদম ফুলের সরব উপস্থিতি। ধন্যবাদ।